আজকের গল্প স্বার্থপর পাখি। একবার এক পাখি আটকা পড়ল এক ব্যাধের ফাঁদে। পাখিটা ব্যাধকে অনেক অনুনয় বিনয় করতে লাগলো। ভাই, আমাকে ছেড়ে দাও, আমি তোমার অনেক কাজ করে দেব। তুই আবার আমার কি উপকার করবি রে পুচকি পাখি, বলে ব্যাধ। উত্তরে পাখিটি বলল, দেখো, তুমি যদি আমাকে প্রাণে না মারো এবং ছেড়ে দাও, তাহলে আমি তোমার জন্যে অনেক পাখিকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে আসবো। তারা তোমার ফাঁদে পড়লেই তো তোমার লাভ। একটা পাখির মায়া আজ ত্যাগ করলে ভবিষ্যতে কত পাখি তুমি পেতে পারো, একবার ভেবে দেখো। সব শুনে ব্যাধ বলল, হতভাগা নচ্ছা, তোর এই মনোবৃত্তির জন্যে শাস্তি পাওয়া উচিত। নিজের স্বার্থের জন্য বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের ক্ষতি করতে তুই রাজি। এখনই তোর মৃত্যু হওয়া দরকার। নীতিকথা: নিজের স্বার্থ সিদ্ধির জন্য যারা প্রিয়জনদের ক্ষতি করতে রাজি হয়, তাদের অপরাধ ক্ষমার অযোগ্য।